সাবস্ক্রাইব করুন প্রোডাক্ট ইনকোয়ারি চ্যানেলকে আর পেয়ে যান নতুন নতুন প্রোডাক্টের রিভিউ প্রতিদিন। তো চলুন শুরু করি। আজকের এই ভিডিওতে এমন একটি বল সম্পর্কে আলোচনা করব যেই বলটি আপনার ব্যবহারের সঙ্গে সঙ্গে আওয়াজ হবে এবং সেটি কিভাবে কি করবে হবে না হবে সেটি আমরা বিস্তারিতভাবে জেনে নেব ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে বলে রাখি, আপনার যদি ঘরে ছেলে অথবা মেয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য একটু গুরুত্বপূর্ণ, তার কারণ এই বলটি যদি আপনি কিনেন তাহলে আপনার ছেলে মেয়ে অনেকেই আনন্দ পাবে। তো চলুন ভিডিওটি শুরু করি এবং পুরো বিষয়টি জেনে নিই। এখানে ফটোতে দেখতে পাচ্ছেন এই যে বলটি, এবং এই বলটির মাধ্যমে সমস্ত মিউজিক সেটিং করা আছে। তো এটি চলুন দেখে নিই। এই প্লাস নরম খেলনা দিয়ে আপনার ছোট একজনের খেলার সময়কে মজাদার করে তুলুন। বেশ কয়েকটি শোডের সাথে উজ্জ্বল রঙের এই সুন্দর নরম বলটি সীমাহীন মজার ঘন্টার জন্য দুর্দান্ত। লিটলস বেবি বল দিয়ে আপনার বাচ্চাদের জন্য একটি আরামদায়ক প্রাইজ নিশ্চিত করুন। কঠোর আন্তর্জাতিক নিরাপত্তা মান রেখে যত্ন সহকারে তৈরি এই নরম বলটি বাচ্চা ছেলে ও মেয়েদের লক্ষ্যে তৈরি করা এবং বল সিনুদিতাটি তৈরিতে নিশ্চিত। তাছাড়া লিটল শুধু আপনার সন্তানের সুখের জন্য গুণমানে নিরাপত্তার সাথে উদ্ভাবনের শিশু এবং ছোট বাচ্চাদের জন্য কিছু সেরা পরিসরে খেলা তৈরি করার দক্ষতার জন্য পরিচিত। আপনার বাচ্চা বেশি বেবি বলের সাথে খেললে তারা তাদের সংবেদনশীল দক্ষতা বিকাশ করবে। তারা টেক্সচার এবং অনুভব করবে এবং বেবি বল অন্বেষণ করার সাথে সাথে তাদের রং, আকৃতি এবং আকারের ধারণাগুলিকে উন্নত করুন। বেবি বলের অতিরিক্ত বৈশিষ্ট্য হলে এটি একটি আকর্ষণীয় র্যাটেল শব্দ তৈরি করার ক্ষমতা বা শিশুদের আনন্দিত করে। এই বৈশিষ্ট্যটি আপনার শিশুর শব্দের ধারণাকে অনেকাংশে বিকাশ করতে সাহায্য করে, তাদের গঠনের বছরগুলিতে তাদের ব্যাপকভাবে সাহায্য করে। সফট টয় যে কোনো শিশুর সংগ্রহে একটি আনন্দদায়ক সংযোজন যা সব বয়সের বাচ্চাদের জন্য আনন্দ এবং আরাম নিয়ে আসে। উচ্চমানের সামগ্রী থেকে যত্ন সহকারে তৈরি এই অবাধ্য খেলনাটি শুধুমাত্র শিশুদের জন্য নয়, ছোট বাচ্চাদের এবং অল্প বয়সের এইভাবে একইভাবে পছন্দ করে। এর নরম টেক্সচার এবং নমনীয় কটা ডিজাইনের সাথে এটি তৈরি করা হয়েছে। তো যাক, এইটি সম্পর্কে বিস্তারিতভাবে দেওয়া আছে। আপনারা এই ভিডিওটি লং হয়ে যাবে, সেই জন্য পুরো বিষয়টি পড়ছি না। তো আপনারা যদি চান তাহলে এইটি সম্পর্কে জানতে, তাহলে এই পেজের লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে এসে এই পেজে এটি সম্পর্কে দেখে নেবেন। দেখার পর আপনারা যদি এটি বাই করতে চান তাহলে এটি অ্যামাজন এবং ফ্লিপকার্টে কী দাম রয়েছে চলুন দেখে নিই। তারপরে আপনারা যেখান থেকে ইচ্ছা সেখান থেকে বাই করতে পারেন। এই অ্যামাজন এবং ফ্লিপকার্টের দুটোই লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা এই পেজে এসে আপনারা এখান থেকে সরাসরি দিতে পারেন। তো বাই নাও অ্যামাজন অপশানে ক্লিক করলে সরাসরি অ্যামাজনের যে ওয়েবসাইট সেখানে পৌঁছে যাবেন। এখানে এসে দেখতে পাচ্ছেন এর দাম রয়েছে 150 টাকা, মাত্র 150 রুপিস। অর্থাৎ এটি অ্যামাজন চয়েস প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট। গত মাসে 800-র বেশি সেল হয়েছে, 4.1 রেটিংস রয়েছে। প্রোডাক্টটি ভালো, এখান থেকে আপনারা বাই করতে পারেন। আর যদি আপনারা ফ্লিপকার্ট থেকে চান তাহলে ফ্লিপকার্টের অপশানে ক্লিক করলে সরাসরি ফ্লিপকার্ট যে অপশন সেখানে পৌঁছে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে 192 টাকা দাম রয়েছে। তা আপনারা চান অ্যামাজন থেকে বাই করতে চান অথবা ফ্লিপকার্ট থেকে যেখান থেকে ইচ্ছা বাই করতে পারেন। আর 84 রেটিংস রয়েছে, খুব ভালো প্রোডাক্ট। তো আপনারা চাইলে সরাসরি বাই করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। কোনো কিছু না থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। থ্যাংক ইউ।